হ্যালো গাইস, এটা হচ্ছে আমার বাবার জন্মস্থানের কংস নদী। ভিডিওটা প্লিজ সবাই সাপোর্ট করবেন। এত সুন্দর একটা গ্রাম, এত সুন্দর একটা দৃশ্য আমরা আগে কখনো দেখেছি কিনা আমার মনে হয় না। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সদরে চলে যাই, তো বাবার গ্রামটা আমরা ভালো করে আজকে দেখব। আমরা আমাদের গ্রামের বাড়িতে আসছি। এটা হচ্ছে কংস নদী। হ্যাঁ হ্যাঁ ছবি জন তো গেলা পরে পরিষ্কার